ঠিক আছে, এখানে আমার হাত দেখাবো কিন্তু এটা দেখাবো না, ঠিক আছে। এখানে আমরা অনেকগুলো একটা ওভেনের মাইক্রোওয়েভ ওভেনের বিভিন্ন অংশ আমরা খুলে রাখছি। এখানে আমরা দেখবো কোনটা কীভাবে চেক করতে হয়। যেমন এখানে ট্রান্সফর্মার আছে, হাই ভোল্টেজ ট্রান্সফর্মার, তারপরে ক্যাপাসিটর আছে 2 পয়েন্ট এই যে 0.95 UF, তারপরে ফিউজ আছে, ডায়োড আছে, ডায়োড ফিউজ, তারপরে এখানে ওভারলোড আছে, গ্লান্স যেটা গ্লান্স আছে, ওভারলোড প্রোটেক্টর আছে, কেবল আছে। আমরা সবগুলো জিনিসের চেক করবো আস্তে আস্তে। সুইচ আছে অনেকগুলা, 3টা সুইচ আছে এখানে, ফ্যান আছে, ঠিক আছে। এখানে ফার্স্ট আছে ফিউজ। মেন কানেকশনটা ঠিক আছে কিনা আমরা দেখবো। আমরা অ্যাম্পিয়ার মিটারের কানেক্টিভিটির সাথে লিঙ্ক করবো। তার একটা লাইন ভালো আছে, তার এই লাইনটাও চেক করবো। এই লাইনটা হচ্ছে এই যে এই তারটা, এটা ওভারলোড প্রোটেক্টরে গেছে, এটাও ঠিক আছে। তো তার আমাদের ভালো আছে। তারপর আমরা ফিউজটা আমি খারাপ পাইছি। ফিউজটা আমাদের কোনো কাজ করে না, এই যে ফিউজটা কাজ করতেছে না, ফিউজটা খারাপ। ফিউজ অনেক সময় ডাইরেক্ট করেও চালানো যায়, আমরা দেখব। তারপরে এখানে আছে এই যে হাই ভোল্টেজ ট্রান্সফর্মার, যেটা এখানে 2টা কয়েল থাকে, একটা হাই ভোল্টেজ কয়েল, একটা লো ভোল্টেজ কয়েল। যেমন 220, এখানে 220 থাকে, নিচেরটা হচ্ছে 220। এটা আমাদেরকে কানেক্টিভিটি দেখাবে। যদি দেখায় তাহলে ভালো আছে, অর্থাৎ এই কয়েল ভালো আছে। আবার এখানে 2টা লাইন বেরোছে, এটাও কানেক্টিভিটি দেখাবে। যদি দেখায় তাহলে ভালো, না হলে খারাপ। মানে ভালো আছে, এটা ভালো আছে। এটা আমাদের তারপরে গ্লান্স যেটা ওয়েব মেকার, যেটা এটাও কানেক্টিভিটি দেখাবে, না দেখালে ভালো, না দেখালে খারাপ। এটা ভালো আছে। আর এটা যদি বডি দেখায় তাহলে খারাপ, বডি দেখাচ্ছে না, এটা ভালো আছে। এবার অনেক সময় ফিউজ এখানে ফেটে যায়, ভিতরে ম্যাগনেট ফেটে যায় বা খারাপ হলে এগুলো ফিজিক্যালি কোনো সমস্যা পেলে চেঞ্জ করতে হবে। মানে ফিজিক্যালি ঠিক আছে। এই যে ওভারলোড প্রোটেক্টর, এটা তো আমরা এটাও চেক করতে হবে। দেখো এদিকে আসলে কাছে না, এটাও ঠিক আছে। ওভারলোড প্রোটেক্টরটা ঠিক আছে, কানেক্টিভিটি ঠিক আছে। তারপরে এটা হচ্ছে ক্যাপাসিটরটা আমরা দেখবো। হাই ভোল্টেজ ক্যাপাসিটর যেটা, এটা অনেকভাবে চেক করা যায়। যেভাবে একটা চেক করা যায়, এটা যদি বডির সাথে থাকে, সাউন্ডে কানেক্টিভিটি পায় তাহলে খারাপ, আর যদি না পায় তাহলে ভালো আছে। এটা এইভাবে চেক করলে ভালো। আবার এটা এই দুটো এইভাবে চেক করতে ভালো আছে। এটা আবার অন্যভাবে চেক করা যায়, যেমন ইউএফ দিয়ে। এই যে ইউএফ রেখে আমরা চেক করতে পারি, সেটা 0.5 বা 0.1 দেখাবে। যদি দেখায় তাহলে ভালো। এই 1.10 মিটারটা দেখ, 1.10 ঠিক আছে।
একটা আছে ডায়োড। এটা যদি কোনো এটা অনেক সময় কানেক্টিভিটি চেক করতে হয়। এটা যদি কানেক্টিভিটি থাকে তাহলে খারাপ, আর কানেক্টিভিটি যদি না থাকে তাহলে ভালো, কারণ এটা একদিকে ফ্লো হয় রেজিস্ট্যান্স। ঠিক আছে, এটা বিদ্যুতের উপর ডিপেন্ড করে। এটা ভালো আছে। আর এটা আছে সার্কিটে আসলে অনেকগুলো এখানে দেখা যায়, এখানে একটা লাইন যাবে, একটা ফেজ যাবে, আর এটা সুইচগুলো যদি খারাপ থাকে তাহলে ওপেন চলবে না। সুইচগুলো আমরা চেক করবো কীভাবে? এই যে সুইচগুলো সুইচের আসলে কানেকশন, সুইচগুলো নর্মাল সুইচ, এটা পুশ বাটন সুইচ। এটা যদি কোনো আমাদের দেখা যায় এই যে দরজার উপর ডিপেন্ড করে সুইচগুলো অন অফ হচ্ছে। যদি অন অফ হয় তাহলে ভালো, অন অফ না হলে খারাপ। এটা একটা। আর ওগুলোর আর এখানে লাইট আছে, হিটারও কানেক্টিভিটি দেখাবে, যদি না দেখায় তাহলে খারাপ। এটা ভালো আছে, এটা খারাপ ভালো আছে। ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটাই আমাদের জানার